স্মোকিং ইজ ইনজুরিয়াস টু হেলথ, ইট কজেস ক্যান্সার। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, ইহা কর্কট রোগের কারণ। বহুদিন হাতে কলম ধরা হয়নি, বিভিন্ন চাপে বলতে পারেন, দুবেলা খাবার জোটানোর চেষ্টায় এবং জীবনের নানা টানাপোড়েনের মধ্যে তা হয়ে ওঠেনি আর কি। তবে মাঝে মাঝে লিখি, একদম যে ছেড়ে দিয়েছি তা নয়। তাই ভাবলাম, আজ যখন দিনটা আমার এই পোড়া বাড়িতেই কাটছে, আজ কলমটা একবার তুলেই দেখি দেখি কোনো গল্প মাথায় আসে কিনা। আজ এতদিন পর হঠাৎ এই চেয়ারটায় আবার বসে সেই পুরনো হেরিকেনের আলোর নিচে কলমটাকে হাতে তুলে নিয়ে সাদা পৃষ্ঠায় যে নতুন কিছু এখনই লিখে ফেলব তা নয়, কিন্তু চেষ্টা তো করতেই পারি। তবে একটা কথায় সবাই একমত হবে, যাদের ভেতরে সত্যিকারের প্রতিভা আছে তারা হাতে কলম তুলে নিলে সেই কলম থেকে নতুন সৃষ্টির প্রকাশ তো অনিবার্য। না, আমি নিজের কথা বলছি না, তবে এই মুহূর্তে একটা গল্প আমার মাথায় আস্তে আস্তে বাসা বাঁধছে। দেখি কত দূর এগোয়। শুরু তো করি। এক সন্ধেবেলার কথা। নিপেন তার বন্ধু দাসের অফিসে আলো জ্বলতে দেখে ঢুকে পড়ল। আরে তুমি, তা কি মনে করে? তোমার অফিসে এত রাতে আলো জ্বলছে দেখেই ঢুকলাম। তা এখনো বসে আছো যে? ওসব নানা কাজ হে, ওসব তুমি বুঝবে না। সত্যিই আমি বুঝতে পারি না। সত্যি নিপেন বোঝে না, কিংবা বুঝতে পারে না। দাস ব্যবসা করে, কিন্তু কী জাতীয় ব্যবসা সে সম্বন্ধে এখনও কোনো স্পষ্ট ধারণা নিপেন করতে পারেনি। সাপ্লাইয়ের কাজ করে, মর্টগেজ রেখে টাকা ধার দেয়, আর যে কী 10 রকম করে বেড়ায় তা দাস নিজেই জানে। ভগবানও জানেন কিনা সন্দেহ। নিপেনও তাই জানতে চায় না, কারণ নিপেন দাসকে জানে, সেই কলেজ জীবন থেকেই জানে। ইউনিয়নের টাকা সরিয়ে হাত পাকিয়েছিল দাস। তারপর বার্মায় ইভাকুইদের নিয়ে যখন নানা কেলেঙ্কারি হয়, তখন দাস ছিল একজন কন্ট্রাক্টর। সেই থেকে ধাপে ধাপে কত দূর সে এগিয়েছে সে সম্বন্ধে কোনো রকম অনুমান করতে সাহস হয়নি নিপেনের। জিজ্ঞেস করতে পারেন, এসব সত্ত্বেও সম্পর্ক ত্যাগ করেনি কেন? তার কোনো স্পষ্ট উত্তর নিপেন দিতে পারবে না। শুধু এটুকু বলা যায়, দাসকে নিপেনের ভালো লাগে। অজস্র ত্রুটি থাকলেও একটা দুর্বোধ্য আকর্ষণ আছে ওর ব্যক্তিত্বে। সেটা ওর তীক্ষ্ণ স্মার্টনেসের জন্য হতে পারে, ওর সেনিকালচার সম্বন্ধে কৌতূহল আছে বলে হতে পারে, এমনকি ওর বিশেষ ধরনের চুলের ব্যাক ব্রাশের জন্যও হতে পারে। কিন্তু মোট কথাটা হলো, সময় পেলে দাসের সাথে আড্ডা দিতে নিপেনের ভালোই লাগে। এই পথ দিয়ে যেতে যেতে দাসের অফিসে আলো জ্বলতে দেখে নিপেন ঢুকে পড়ল। একটা বেয়ারানি, 3 জন কেরানির একজন নেই। মস্ত অফিস ঘরটায় সবুজ শেড দেওয়া আলোটার পাশে দাসকে কেমন যেন বিক্ষিপ্ত বলে মনে হয়। তখনই নিপেন বুঝল, নিঃসঙ্গতা দাসকে মানায় না। ও ড্রয়িং রুমের জীব, ছাদের অন্ধকারে একলা বসে থাকবার জন্য সৃষ্ট নয়। দাসের সামনে একটা চেয়ার টেনে নিয়ে নিপেন বলল,
তা এতক্ষণ একলা একলা বসে কি ওই জকের ধন পাহারা দিচ্ছিলে নাকি? হ্যাঁ, তাই। আসলে এমন কতগুলো কাজ যা ডান হাত দিয়ে করতে হয়, তা আবার এই বাঁ হাতকে শান্তি দিতে নেই। তাহলে বরং আমিও যাই, আর বিরক্ত করব না। আরে বসো বসো, কাজটা আমার শেষ হয়ে গিয়েছে। একটা সিগারেট খেয়ে উঠে যাবে তারপরে। হ্যাঁ, সিগারেটটা ধরাতে গিয়ে জ্বলন্ত দেশলাই কাঠিটার দিকে আড়াআড়ি তাকাতেই নিপেনের নজর পড়ল কোণের টাইপরাইটারটার দিকে। ঢাকনা খোলা, ঝকঝক করছে কিবোর্ড। রোলারটাকে অদ্ভুত মসৃণ মনে হচ্ছে, আর সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়াটা বেরিয়ে এলো প্রশ্ন আকারে। তা তোমার ওই সেক্রেটারির খবরটা কি? হ্যাঁ, সেক্রেটারি? কোন সেক্রেটারি? আবার কোন সেক্রেটারি? মিস সুলতা পাল। ও, নো ট্রেস। কোনো পাত্তা নেই? না। আশ্চর্য, এমন করে কোথায় গেল মেয়েটা? ওসব মেয়ের কথা ছেড়ে দাও, চেহারাটা ভালোই ছিল, দেখেছিলে তো। নিশ্চয়ই পালিয়েছে কারোর সাথে। পালাবার কি দরকার ছিল? যতদূর তোমার কাছে শুনেছিলাম, কলকাতার একটা বোর্ডিংয়ে থাকতো, একাই থাকতো, আর আত্মীয় স্বজন থাকলেও তাদের সাথে সেরকম কোনো সম্পর্ক ছিল না। আর যদিও কাউকে ওর ভালো লেগে থাকে, তবে তাকে নিয়ে চোরের মতন পালাবার দরকার তো ওর ছিল না। কে জানে, হয়তো কোনো রাইভাল ছিল। কলকাতায় থাকলে খুনটুন কিছু একটা হয়ে যেতে পারতো। আর এ ধরনের মেয়েদেরকে নিয়ে কত রকমের নইসেন্স হয় তা জানোই তো। তা হয়তো হয়। মিষ্টি চেহারা শান্ত ধরনের ওই মেয়েটাকে কতদিন আমি নিমিষ্ট মনে ওখানে বসে টাইপ করতে দেখেছি। সামান্য একটু নিরীহ ঠাট্টাতেও তা আজ তো তোমাকে বেশ মিষ্টি দেখতে লাগছে। যে মেয়ের গালের রং লাল হয়ে যায়, নিচু হয়ে যায় চোখের পাতা, তার মধ্যে এসব জিনিস আমি ঠিক আশা করতে পারিনি। নিপেন সাহিত্যিক নয়, কিন্তু সাহিত্যিকের ভাষায় নিপেনের মনে হলো যেসব মেয়ে প্রথম প্রেমের জন্য চিরকুমারী থেকে যায়, সুলতা সেই দলের। কিন্তু সুলতা যে প্রায় 15 দিন নিরুদ্দেশ, এটা ঠিক কথা। কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো বিপদে পড়বার মতো কাঁচা মেয়েও সে নয়। অতএব ধরে নেওয়া যেতেই পারে যে সে পালিয়েছে। তবে সেক্রেটারির ভাবনা নেই। এই তো আজও 3 জন এসছিল, দিয়ে গিয়েছে ইন্টারভিউ। তবে যাই বলো, মেয়েটা কিন্তু বড় ভালো কাজ করত। একটু আগে যে সিগারেটটায় দাস বারবার টোকা দিচ্ছিল, এবার সেটাতে অনেকটা ছাই জমতেও সেটাকে সে আর ঝাড়ল না। নিপেন চুপচাপ বসে বসে ছাইটা কখন ভেঙে পড়ে সেটা দেখার জন্য অপেক্ষা করতে লাগলো, এবং ভাবতে লাগলো সুলতা এতখানি সাহস পেল কি করে।
বৃষ্টি নামলো যে, গাড়িটাও তো আজকে আবার আনিনি। না থামলে তো বেরোনোও যাবে না। আর বেশ ঘটা করেই নেমেছে, আর ট্রাম পর্যন্ত যেতে গেলে একেবারে ভিজিয়ে ভূত করে দেবে। তাই থামুক। তাহলে এক কাজ করো, তুমি একটু বসো, আমি ততক্ষণ বরং একটা টাইপের কাজ সেরে ফেলি। কি হলো? হাসি কেন? ব্যাপার কি? আরে দেখে যাও, এদিকে এসো, কি মজাটাই না আমি করে বসেছি। সুলতা পাল? এর মানে তুমি সুলতা পালের নাম টাইপ করছো কেন? আরে আমিও তো সেটাই ভাবছি। দেখো না, লিখতে গেলাম টেন্ডার, লিখে বসে আছি সুলতা পালের নাম, তাও একবার নয়, 3 বার। হতেই পারে, তাতে অস্বাভাবিক কিছু নেই। তাছাড়া এতক্ষণ তো আমরা ওকে নিয়েই আলোচনা করছিলাম, আর ওর ব্যাপারটা এতটা বিস্ময়কর যে ওর নামটাই আমাদের মনের ভিতর ঘুরছিল। তাই হয়তো লিখে ফেলেছো ভুল করে। তাই বটে। আচ্ছা, 1 বছর ধরে ঠিক এখানে বসেই টাইপ করছে সুলতা, একবারে ঘড়ির কাঁটার মতো। একটা দিন কামাই করেনি, 1 মিনিট লেট করেনি, 5 মিনিট আগে ছুটি নিয়ে চলে যায়নি তিনি। এর প্রত্যেকটা চাবিতে সুলতার হাতের আঙুল জড়িয়ে রয়েছে। সুলতার শান্ত মিষ্টি মুখখানা নিপেন ভুলতে পারছে না। দাসের চোখ দুটি কেমন উদাস এবং গম্ভীর হয়ে যায়। নিপেনের জিজ্ঞাসা করতে ইচ্ছা হলো, দাস কি সুলতাকে ভালোবাসতো? না, টাইপটা সেরেই ফেলি। আমার ড্রয়ার থেকে একটা কাগজ দাও তো। দাস? নিপেন টাইপরাইটারের টেবিলের কোণে দাঁড়িয়ে রয়েছে। একটানা বৃষ্টির শব্দের মধ্যে টাইপিংয়ের শব্দ একাকার হয়ে কখনো কখনো স্পেসিং ও ঘন্টার আওয়াজ নিপেনের কানে আসতে থাকলো। কতক্ষণ পর বা কেনই যে নিপেনের চোখ নেমে এলো দাসের টাইপিংয়ের দিকে। আশ্চর্যভাবে আগাগোড়া ক্যাপিটাল লেটার সাজিয়ে
কী সব ছেপে চলেছে দাস। যা নিপেন দেখলো তাতে কয়েকক্ষণ তার নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। প্রচণ্ড স্পিডে পাগলের মতো দাস যেটা ছেপে চলেছে সেটা হলো আমি পেটে স্বীকার করছি যে সুলতা পালকে আমি খুন করেছি। আমার ব্যারাকপুরের বাগান বাড়িতে একটা পুরনো গ্যারেজের ভিতর একটা বড় ট্রাঙ্কে তার মৃতদেহ রয়েছে। আমি তার উপরে ব্যর্থ হয়ে দাস দাস এসব কি টাইপ করছো তুমি? দাস দাস এসব কি টাইপ করছো তুমি? এটা এটা কি টাইপ করছো তুমি? এটা কি টাইপ করছো তুমি? না, আমি না, আমি না, আমি না, আমি নই। মিথ্যে কথা, মিথ্যে কথা, আমি নই, আমি নই, আমি নই। দাস ভয়তে ছুটে বেরিয়ে গেল রাস্তায়। নিপেন তখন আতঙ্কে জর্জরিত। তার আতঙ্ক কাটতে আরও কিছুটা সময় লাগলো, কিন্তু আতঙ্ক কাটতেই সেও বেরিয়ে পড়ল রাস্তায় দাসের খোঁজে। দাস না দাস নিপেন আতঙ্কে স্তব্ধ হয়ে ভাবতে লাগলো দাসকে নিজের হাতেই শাস্তি দিয়েছে সুলতা। এরপরে একটি মাত্র কাজ করা বাকি ছিল নিপেনের। তা হলো কোনো পাবলিক টেলিফোনে গিয়ে পুলিশকে জানাতে হবে ব্যারাকপুরের গ্যারেজের সেই ট্রাঙ্কটার কথা।